মায়াকে আমি গান করার জন্য অনুরোধ করছি। আর বিশেষ করে আপনারা আসলে গান শুনতেছেন এত সুন্দর পরিবেশে। আল্লাহ এখন আমার ছোট ভাই ভাইরাল শিল্পী ইকবাল, তার একটা গান শুনে। আর বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অভিজ্ঞ জেলা বাউল ফেডারেশনের আহ্বায়ক তহিদুল ইসলাম তহিদ ভাইকে আমি ভিতরে আসার জন্য অনুরোধ করছি। হ্যালো আমার ইয়ার মাঝারে যেখানে মোর পাখি আছে সেটাই না বিপদ রে নব নাগর সে আমি আর না সারি বছর রে নব নাগর সে
ধন্যবাদ। আসলে চিল্লাচিল্লি করেন না। হ্যালো, বিশেষ করে আমি দর্শকদেরকে বলবো সবাই যার যে জায়গা থেকে গান শুনেন, পরে দেওয়া হইব, ওখান দেওয়া হইতো না। হ্যালো, আর বিশেষ করে আমি বলি এখানে ইউটিউবে যে আছেন দাঁড়ান না, ইউটিউবে যারা আছেন এখানে আমিন মিয়া, আমি এখানে সাউন্ড সমিতির পক্ষ থেকে তোমাকে ইউটিউব ক্যামেরা বন্ধ করার জন্য অনুরোধ করা হয়েছে। কি কারণ জানি না, তুমি ক্যামেরা বন্ধ করো, নাইলে ওনার সাথে দেখা করো। আমিমকে ইউটিউবার সাউন্ড সমিতির আমাদের শালম চৌধুরী ইউটিউবার দ্বারা দেখা করো আর ক্যামেরা বন্ধ করো। ঠিক আছে, ধন্যবাদ। আর হ্যালো দিদাম নি গান, যাই হোক শুরু করে আরেকটি গান করার জন্য ইকবালকে আমি অনুরোধ করছি। ঠিক আছে